নাম কি? এটা শ্মশান। যে কবরগুলো দেখলাম মানে এলাকা দে হিন্দু করে আর কি রাজা ইয়া ছিল, জমিদার টুমিদার ছিল, তাই এদের কবর বেশ সুন্দর করা কুমা। গ্রামের নাম কি বললেন? এটা বিশা বরগছা। বিশে বরগছা। হ্যাঁ, এটা বিশা বরগছা। এটা হলো কার কলমা। কলমা। মুসলমান পাড়া আর হিন্দু, এটা হিন্দু পাড়া থাকে না।